আসসালামু আলাইকুম ভাই ভাই বাইকার সর্বগ থেকে নতুন আরেকটি ভিডিও জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে টিভিএস স্ট্রাইকার বাইকটির সমস্যা হচ্ছে ক্লাস প্রেস করলে একটা বাজে শব্দ হচ্ছে, অর্থাৎ মনে হচ্ছে যে ক্লাসের বিয়ারিং থেকে যেরকম শব্দ হয় ক্যার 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 করে এরকম শব্দ হচ্ছে। তো বাইকওয়ালা যে ভাই, সে ভাই বাইকটা নিয়ে আসে বলতেছে যে ভাই আমার বাইকটা এরকম শব্দ করতেছে, এবং উনি বলতেছে যে ক্লাস প্লেট থেকে শব্দটা হচ্ছে। তো আমি আপনাদের শব্দটা দেখাই, তারপরে আমরা কাজে চলে যাব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে শব্দটা কোথা থেকে হচ্ছে, ক্লাস থেকে না বাইকের অন্য কোনো জায়গা থেকে হচ্ছে বা না ইঞ্জিনের ভিতর থেকে হচ্ছে। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি এখন আপনাদের আগে শব্দটা শুনাই। হয়তো বুঝতে পারছেন যে এখান থেকে একটা বাজে শব্দ হচ্ছে, মনে হচ্ছে ইঞ্জিনের ভিতর থেকে শব্দ আসতেছে, কিন্তু বাইকওয়ালা ভাই বলতেছে ক্লাস প্লেটের থেকে শব্দ হচ্ছে। কিন্তু আসলে শব্দটা হচ্ছে যে এখান থেকে হচ্ছে। আমরা এখন এই জিনিসটা খুলে দেখবো যে শব্দটা রিমুভ হয় কিনা। বাইকওয়ালার কথা শুনে তো আর হচ্ছে ভালো বাইক খুলে লাভ নেই, আমাদের হচ্ছে যেটা সমস্যা মনে হবে সেটা খুলতে হবে, বা অভিজ্ঞতা অনুযায়ী বুঝতে হবে যে শব্দটা কোথা থেকে আসতেছে। তো আমরা এখন খুলে দেখি। তবে বাইকের শব্দটা আসতেছে চেন চেন স্পকেট থেকে, যে শব্দটা কিন্তু মনে হচ্ছে ইঞ্জিনের ভিতর থেকে আসতেছে। তো আমি এখন প্রাথমিক অবস্থায় স্পকেটটা খুলে দেখবো যে স্পকেটটার কোনো সমস্যা আছে কিনা। আমি এখন স্পকেট কভারটা খুলে দেখি। শব্দটা যে ধরনের তাতে মনে হবে যে ইঞ্জিনের ভিতর থেকে শব্দ আসতেছে, কিন্তু মূলত এটা শব্দটা আসছে স্পকেট স্পকেট থেকে। তো একটা জিনিস দেখুন, এখানে স্পকেটের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। দাঁতগুলো দেখুন বাঁকা বাঁকা হয়ে গেছে। আর স্পকেটের এই যে শেপটার এখানে যে স্পকেটটা লাগানো আছে শেপটা একদম শুকিয়ে গেছে। আর বাইকের চেনটাও একদম শুকনা। আর এখানে অনেকটা ময়লা জমে আছে। এই ময়লাগুলো নিয়মিত পরিষ্কার করা দরকার, না হলে এই ময়লাগুলো হচ্ছে আমরা চেনে গেলে চেন তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, এবং স্পকেট বা ছোট স্পকেট তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো হচ্ছে আমরা এখন স্পকেটটা খুলে দেখবো। খুলে হচ্ছে শেপটাতে আমরা হচ্ছে গ্রিজ বা অয়েল করে দিয়ে দিব, এবং এই ময়লাগুলো ক্লিন করে দিয়ে তারপর হচ্ছে দেখবো যে শব্দটা যায় কিনা। থাকে খুলে বের করবো। তো এটা কিন্তু সমস্যাটা কিন্তু স্পকেট থেকেই। আমি যদি আপনাদের দেখাই ভালো করে দেখুন। তো দেখুন স্পকেটটা আমি হচ্ছে খুলে নিছি। স্পকেটের ভিতরে এই যে দাঁতগুলো থাকে সে দাঁতগুলো দেখুন আপনারা কিরকম হয় হয়ে ঝুলে দেওয়ার মতো হয়েছে, আর অল্প একটু করে লেগে আছে। দেখুন অল্প একটু করে লেগে আছে। যদি আর হচ্ছে তো যেটা বললাম, দেখুন স্পকেটের এই যে ভিতরের অংশের যে দাঁতগুলো সেগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, মানে অল্প একটু করে আছে। আর এই যে স্পকেটের এই দাঁতগুলো হচ্ছে বাঁকা হয়ে গেছে। সেজন্য এখান থেকে যখন হচ্ছে বাইকটা ক্লাস প্রেস করা হচ্ছিল তখন এখান থেকে একটা বাজে শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল যে ইঞ্জিনের ভিতরে বিয়ারিং ভেঙে গেছে, এরকম একটা শব্দ হচ্ছিল। ওই জন্য বাইকওয়ালা ভাই বলতেছিল যে ক্লাস প্লেটের সমস্যা বা ইঞ্জিনের ভিতর থেকে শব্দটা হচ্ছে। তো আমরা হচ্ছে বাইকওয়ালার কথা না শুনে আমাদের নিজের যে কাজের অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে প্রাথমিক অবস্থায় যে জিনিসগুলো খুলে দেখলাম, তাতে কিন্তু সমস্যাটা ইনশাআল্লাহ ধরা পড়ছে। তো আমাদের এখানে একটা নতুন এখন স্পকেট লাগাতে হবে। লাগানোর পরে আমরা হচ্ছে বাইকটি দেখবো যে সাউন্ডটা কিরকম হয়ে যায় এখন। তো আমরা হচ্ছে এই স্পকেটটা লাগাবো। এটা হচ্ছে ডিসকভার 125 এর স্পকেট। এটা কিন্তু তো হচ্ছে এই স্পকেটটা লাগালে কিন্তু হবে। আর এটা হচ্ছে আগে লাগানো ছিল। এটা হচ্ছে আমরা অরিজিনাল স্পকেট দিলাম বাজাজের। আর এটা হচ্ছে আগে একটা লোকাল স্পকেট লাগা ছিল, ওই জন্য দাঁতগুলো একদম নষ্ট হয়ে গেছে। দেখুন কিরকম। আমি যদি এটার দাঁতগুলো দেখাই দেখুন কতটা ফিনিশিং বা কতটা আছে। আর এটাতে একদম নষ্ট হয়ে গেছে। তো হচ্ছে আমরা এখন স্পকেটটা ফিটিং করব।
আমাদের কিন্তু স্পকেট লাগানো হয়েছে, আমরা এখন হচ্ছে চেনটা অ্যাডজাস্ট করে দিয়ে বাইকটি রাইড দিয়ে আসবো, যে শব্দটা দেখবো এখন আগে না শব্দটা চলে যায়। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো আমাদের হচ্ছে বাইকের কাজ শেষ হলো, তো আমরা হচ্ছে যে বাইকওয়ালা ভাই আমাদের সাথে আছে, তো আমরা হচ্ছে ওনাকে বাইকটা রাইড দিতে দিব, যে রাইড দিয়ে আসুক, আসার পরে উনি নিজের মুখে বলবে যে শব্দটা গেল না থাকলো। তো আপনি বাইকটা রাইড দিয়ে আসুন। রাইড দিয়ে আসলো, তো আমরা এখন ওনার মুখ থেকে শুনবো যে আগে যে শব্দটা ছিল, বাজে শব্দটা, সেটা এখন আছে না রিমুভ হয়ে গেছে। তো এখন বাইকের কি অবস্থা? এখন বর্তমান ভালো। শব্দ নাই আর? না। এখন কোনো আর শব্দ নাই বাইকে? না। তো আপনি যে বলছিলেন বাইকের ক্লাস ফেলের সমস্যা, এটা কি ঠিক ছিল না ভুল ছিল? ভুল। তো ভিউয়ার্স, বাইকের কাজ তো শেষ। বাইক আপনার হচ্ছে বাইকওয়ালার কাছ থেকে শুনলেন, উনি আসে বলছিল প্রথমে যে বাইকের ক্লাস প্লেটের সমস্যা, কিন্তু আমি যখন শব্দটা শুনি তখন মনে হয় যে ক্লাস প্লেটের সমস্যা না, ছোট একটু সমস্যার কারণে উনি অনেক ঘাবড়ে গেছিল আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।